ফ্যান্টাস্টিক। বিশাল বড় বড় সাগরের উত্তাল ঢেউ, দেখেন পাহাড়ের সমান সমান ঢেউ আছড়ে পড়তেছে সমুদ্রের তীরে। দেখতে খুবই ভালো লাগতেছে এই মুহূর্তে। যাই হোক, হাজারো মানুষ এখানে উপভোগ করতেছে সেই বিশাল ঢেউয়ের, পাহাড় সমান ঢেউ। যাই দেখেন বিশাল বড় বড় ঢেউ এসে আছড়ে পড়তেছে সমুদ্রের তীরে। একেবারে ওই ঘরে ঘরে দেখেন কি সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, খুবই ভালো লাগতেছে।